আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার্স। আশা করছি সবাই ভালো আছেন। আমার হাতে যে প্রোডাক্টটি আছে এটা হচ্ছে ফ্লামিঙ্গো ব্র্যান্ডের একটা ক্রিম পলিশ। আমরা অনেকে বাইকে স্প্রে পলিশ ইউজ করে থাকি, দুধ পলিশ ইউজ করে থাকি, অনেকে আবার ক্রিম পলিশের সাথেও পরিচিত। এই প্রোডাক্টটি হচ্ছে একটি ক্রিম পলিশ। এটা ইউজ করার সিস্টেম হচ্ছে আপনার বাইক পরিষ্কার করে ধুয়ে রোদের মধ্যে শুকাবেন, দেন এটা ইউজ করবেন। 10 মিনিটের মতো এটা রোদের মধ্যে রেখে দিবেন। তারপরে এখানে একটা টাওয়াল দেওয়া আছে, এই টাওয়াল দিয়ে মুছে এটা পরিষ্কার করে দিবেন। আপনার বাইক একদম নিট এন্ড ক্লিন পরিষ্কার হয়ে যাবে। এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারবেন। পারচেজ করে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে আপনার ঘরে বসে আপনার প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।